হ্যাঁ, আজকে 2রা এপ্রিল, এখন ঘড়িতে 11:37। একজন মহিলা বা যুবতী রুগিনী 20 বছর বয়স, ওজন মেপে দেখা গেল 50 কেজি, অত স্বাভাবিক আর কি। তার উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। তারা আচ্ছা দুই বোনের জমজের ভিতরে সে বড় আর কি। আর তার একটা ভাই আছে, তার পিতা বেঁচে আছে, মা বেঁচে আছে। হচ্ছে দাদা মারা গেছে, দাদি বেঁচে আছে, ভাই তো আছে, এক বোনও আছে, আর নানা মারা গেছে, নানি বেঁচে আছে। আচ্ছা, এইবার তোমার সমস্যা যা বলার দরকার A to Z সব বলতে থাকো। তোমার সমস্যা যা যে জন্য আসলে সব বলতে থাকো। টেস্ট করছিল, অ্যাজমা ধরা পড়েছিল। হ্যাঁ, ঠান্ডা কাশি, পানি টানি বেশি না ঠান্ডা কাশি হয়, ঠান্ডা এই একটু পানি লাগবে, বেশি হবে ঠান্ডা লেগে যাবে, এরকম কাশি হবে, তারপরে এরকম আর কি। আচ্ছা, তোমার শ্বাসকষ্ট হয়, না টান হয়? না না, আমার ওইগুলো এখনো হয় না। টান হয়, কি হয়? মানে না, কে ঠান্ডা লাগে আর কাশি হয়। হাসি কেমন হয়? হাসি খুব বেশি একটা হয় না, কম। আচ্ছা, নাকি কি সর্দি হয়? নাকি সর্দি? আচ্ছা, তারপরে কাশি হয়। আচ্ছা, তোমার কতদিন এই সমস্যাটা? এই আগে অল্প অল্প ছিল, মাঝে মাঝে খুব ঠান্ডা লাগতো, মানে খুব না, মাঝে মাঝে একটু ঠান্ডা লাগতো। আর এই বিয়ের পর থেকে একটু বেশি। আচ্ছা, মানে 8-10 মাস তোমার ঠান্ডাটা বেশি আর কি। আচ্ছা, কাশিটা বেশি। বর্তমানে একটু কম আছে। আচ্ছা, বর্তমানে কম আছে। আচ্ছা, এই যে শীতকালটা গেল, তখনই বেশি ছিল না গরম পড়ে একটু বেশি হলো? শীতের সময় বেশি ছিল আর। আচ্ছা, তোমার এই কাশিটা প্রথমে নাকি সর্দি লাগে না হাসি হয়? হাসি তেমন খুব বেশি না? আচ্ছা আচ্ছা, তোমার কাশিটা কি কাশতে কাশতে কাশি ওঠে নাকি উঠতে চায় না? কখনো বেশিরভাগ উঠে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার এটা দিনে বেশি বা রাত্রে বেশি, বা কোন দিন রাত্রের কোন অংশে বেশি হয়? মানে যে কিছুদিন হলো ঠান্ডাটা কমছে, আমি মোনাস খাই। মোনাস খাই, তো এটা যে কোনো একবার হয়তো একটু কাশি হয়, দিনের বেলাও হতে পারে, রাত্রেও, যে কোনো একবার একটু। তুমি কি ডেইলি সন্ধ্যা একটা করে মোনাস খাও? সন্ধ্যার সময়? প্রতিদিন খাই না। আচ্ছা, রেগুলার খাই না। রেগুলার করে তখন মনে হয় যে হতে পারে। আচ্ছা আমার অ্যালার্জিও আছে। আচ্ছা, তোমার অ্যালার্জি আছে মানে গা চুলকায়, ডুমো হয়? না, গা ওইগুলা কিছু হয় না, শুধু ওই যে চোখে চুলকায়, কানের ভিতরে আর গলায়, এইসব দেখে। আচ্ছা, তোমার হচ্ছে তাহলে দিন রাত বলে কোনো কথা নেই, অর্থাৎ যে কোনো সময় তোমার কাশি সর্দি ঠান্ডা লাগে আর কি। আর এই সমস্যাটা তোমার প্রায় 8-10 মাসের ভিতরে তোমার বিবাহের পর থেকে আর কি, ইনশাল্লাহ। আচ্ছা, এইবার আমি তোমাকে অনেকগুলো প্রশ্ন করব, না বলে অনেকগুলো প্রশ্ন করবো। আমরা একটা প্রশ্ন সম্পূর্ণ শুনে জবাব দেবো, অর্ধেক শুনে জবাব দেওয়ার চেষ্টা করবো না। সেটা হলে মানুষ হিসেবে আমরা কেউ শীতে কাবু, যারা শীতে কাবু তাদের আবার গরমকালটা ভালো লাগে, আর একটু গরমে কাবু, যারা গরমে কাবু তাদের শীতকালটা ভালো লাগে। কারণ দুটোতেই সমস্যা, কারণ কোনোটা সমস্যা নেই। তোমার ভাবটা কী বলে মনে হয়? তুমি শীতেই কাবু নাকি গরমেই কাবু, না কী ভাবটা? বা শীতটাই বেশি লাগে, বা শীতেই নাকি গরমটাই বেশি লাগে? হ্যাঁ, শীতটা একটু বেশি লাগে। আচ্ছা, তোমার হচ্ছে শীতটা একটু বেশি লাগে। আচ্ছা, হাত পা খুব ঠান্ডা থাকে, আর গরমের সময় খুব গরম থাকে, গরম সময়। আচ্ছা, তোমার তোমার তো মানুষ হিসেবে তুমি শীতকালটা পছন্দ করো না গরমকালটা পছন্দ করো? আমি শীতের সময়টা ভালো লাগে। শীতের ভালো। আচ্ছা, পছন্দ শীতকাল। আচ্ছা, তুমি শীতকালে শুধুমাত্র শীতের জন্য, অন্য কোনো কারণে না, তুমি কি মাঝে মাঝে গোসল বাদ দাও? 1 দিন 2 দিন 3 দিন করো নাকি দৈনিকই গোসল করো শীতকালে? আচ্ছা, শীতকালে কি তুমি মাঝে মাঝে প্রায় গরম পানি গোসল করো? গরম পানি গোসল করো। শীতকালে মাঝে মাঝে বাদ দাও, একদিন কখনো বাদ দাও, আর গরম পানি গোসল করো। কুয়াশা বসে যায়। আচ্ছা, গরমকালে তোমার হচ্ছে এই যে ফ্যানের বাতাস সাথে জোরে গায়ে লাগুক, এটা কেমন পছন্দ করো? বেশি গরম লাগলে তো বাতাস ভালো লাগে তখন। আচ্ছা, ফ্যান চয়েস। আচ্ছা, তোমার তাহলে ঠান্ডা লাগার মতো আছে। আচ্ছা, তোমার গরমকালে অনেকের এটা খেতে গায়ে দেওয়া লাগে, তোমার গায়ে দেওয়া লাগে কেমন? আমি আবার খেতা গায়ে থাকতে আমার পছন্দ হয়। আজ গরমকালে খেতে পছন্দ লাগে। আচ্ছা, তোমার জীবনে কি সাপ, কুকুর, বিড়াল এগুলো কামড়াইছে?
সাপ করবে আর কোনো ফুল কামড়ায় না। টিকা তো নিয়ে আসে, তাই না? টিকা নিয়ে আসে, টিকা, যে কোনো টিকা, জীবন টিকা তো নিয়ে আসে। আচ্ছা, তোমার হচ্ছে জীবনে তোমার কি দাগ, এক্সিমা এই জাতীয় কোনো চর্মরোগ হয়েছিল কখনো? চর্ম দাগ জাতীয় বা এক্সিমা জাতীয়, চুলকায় গল্প জায়গায় বা কষানি ধরে, কখনোই হয়নি। আচ্ছা, আর তোমার গায়ে আঁচিল ছিল বা আছে? আঁচিল ছিল বা আছে? আঁচিল, আঁচলি কোথাও গায়ে কোথাও আঁচিল নেই। আচ্ছা, তোমার গায়ে কোনো টিউমার আছে বা ছিল? টিউমারও নেই বা ছিল না। আচ্ছা, অনেকের এই যে এখানে গুটি গুটি হয়, এই যে ঘাড়ের এখানে গুটি গুটি হয়, এমন কখনো হয়েছে? আচ্ছা, তোমার কি টনসিল কখনো গলা ব্যথা ট্যাথা? বেশি না হয় বেশি। আচ্ছা, তোমার কি কুচুকৃমি জ্বালাতন করে? যে কুচুকৃমি ছোঁয়ার সময় মানে কৃমি এসে জ্বালাতন করে? হ্যাঁ, কুচুকৃমি পায়ে উপথে বিশেষ করে রাত্রিকালে মানে চুলকায় বা জ্বালাতন করে? নেই। আচ্ছা, নেই। আচ্ছা, তোমার হাতে বা পায়ের নখের চারা কোনো সমস্যা হচ্ছে? নখ ভেঙে যায়, বসে যায়, কুড়মুড়ে হয়ে যায়, কেনে যাবে? কোনো কিছু নেই। আচ্ছা, তুমি অন্ধকার ঘরে একা থাকো, তোমার কোনো ভয় লাগে? তারপর আচ্ছা, কুকুর দেখে কি বেশি ভয় পায়? কুকুর, বিড়াল দেখে ভয় পায়? বিড়াল আমার একটা সমস্যা আছে, আমি মনে করেন যে এখানে বসে আছি, ওই পাশ থেকে আসলে হঠাৎ করে আমার ডাক দিল বা গায়ে একটু হাত দিলে আমি একটু লাফাই চুম করে। আচ্ছা, যে কোনো শব্দ হলো তা চুম করছো, হঠাৎ করে শব্দ হলো অন্যরা চুম করে না, তুমি চুম করে গেলে এমন? আসে ডাকলে হঠাৎ করে ডাকে। আচ্ছা, তুমি কতগুলো ভ্রান্ত ধারণা সারা জীবনের কথা হতে পারে? যাচ্ছি মনে হচ্ছে কেউ পিছনে আসছে, তাকে দেখছি নেই, আবার যাচ্ছে মনে হচ্ছে পিছনে আসছে, তাকে দেখছি নেই, এমন কোনো তো হয় বা হয়তো না। আচ্ছা, তোমার ভিতরে একটু সূচি ব্যয়গ্রস্ততা আছে? অপরের প্লেটে খেতে পারি না, অপরের গামছা হাত মুছতে পারি না, অপরের গ্লাসে পানি খেতে পারি না, এই ভাবটা নেই? আচ্ছা, তোমার জিপিএ কত ছিল? এসএসসিতে জিপিএ কত ছিল? আচ্ছা, তার মানে তো স্মরণশক্তি কেমন? ভালোই মোটামুটি নাকি? স্মরণ কথাটা তো মনে থাকে, পড়াশোনা মনে থাকে কেমন? যাক, ভালো, বাকি বেশিও না কমও না, স্বাভাবিক। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তোমার ক্ষুধা কেমন, খাওয়া কেমন? আচ্ছা, রুচি একটু কম, হালকা কম, হ্যাঁ হালকা কম। আচ্ছা, তোমার আচ্ছা, অনেক সময় হয় কি ক্ষুধা রুচি কম থাকো বেশি থাকো, ক্ষুধা লাগলে ক্ষুধা সহ্য করতে পারে না, তাড়াতাড়ি মিষ্টি খুলবে কি ফ্রিজ খুলবে, তাড়াতাড়ি এমন নেই, ক্ষুধা সহ্য করতে পারি। আচ্ছা, আচ্ছা, গুড। আর তোমার পানি বিভাগে কোন পানি খাও কেমন? বেশি গরমকালে কম, বেশি না, একটু কম, স্বাভাবিক একটু কমের দিকে। আচ্ছা, তুমি বিশেষ করে গরমকালে এই যে ফ্রিজের পানি, বরফ মিশানো পানি, খুব ঠান্ডা পানি, এগুলো ক্ষেত্রে তুমি কেমন পছন্দ করো? তেমন খুব বেশি একটা নয়। আচ্ছা, তুমি মাছ, মাংস, ডিমের তিনটির ভিতরে বেশি পছন্দ করো কোনটা? তিনটির ভিতরে বেশি পছন্দ কোনটা? না সমান বা কোনটাই না? আচ্ছা, সমান। আচ্ছা, তুমি দুধ খেতে পারো? দুধ সহ্য হয়? আচ্ছা, মিষ্টির প্রতি কেমন আগ্রহ তোমার? চিনি, গুড় অত ভালো লাগে না। আচ্ছা, তোমার হচ্ছে লবণ পাতি কেমন লাগে? কম লাগে, বেশি লাগে, লাগে কি লাগে না? মিডিয়াম, না তো কমও না বেশি না, লাগে। আচ্ছা, তুমি আপেল এবং কমলা এই দুটি ফলের ভিতরে বেশি পছন্দ করো কোনটা? আপেল এবং কমলা এই দুটির ভিতরে বেশি পছন্দ করো কোনটা? তোমার পায়খানার ভাব কোন দিন একবার, দুইবার, তিনবার, নাকি 2-3 দিন পর একবার? আচ্ছা, দিনে একবার বা একদিন পর পর। পায়খানা বেশিরভাগ দিন কেমন হয়? শক্ত, নরম না মিডিয়াম? আচ্ছা, শক্ত মিডিয়াম। আচ্ছা, যখন আচ্ছা ওটা থাকবে। আচ্ছা, তোমার হচ্ছে পায়খানার অতিরিক্ত গন্ধ আছে না? স্বাভাবিক। আচ্ছা, প্রস্রাব বারে বেশি কম না স্বাভাবিক? ঘন ঘন, ঠান্ডা না স্বাভাবিক? আচ্ছা, আচ্ছা, নিয়ম স্বাভাবিক।
আচ্ছা প্রসবে বেগ আসলে কি ধরে রাখতে পারো নাকি তাড়াতাড়ি যেতে হয়? না পারো পারো পারো। আচ্ছা প্রসবে প্রায় জ্বালা হয় বা হয়তো হয়তো না। আচ্ছা প্রসবে অতিরিক্ত কোনো গন্ধ আছে? নাই স্বাভাবিক। আচ্ছা বেশিরভাগ বিশেষ করে ছোটো ব্যক্তি করে বেশিরভাগ শোয়ার অভ্যেসটা কেমন? চিত উপরে কাজ ডান কাজ বাঁ কাজ, বেশিরভাগ শোয়ার অভ্যেসটা কেমন স্বাভাবিক? কোন ক্ষেত্রে সে বেশ আয়ুষ্বোধ করো মানে কাজ হয়? আচ্ছা তোমার বিশেষ করে ছোটোবেলায় এখন হতে পারে তোর কি প্রায় উপরে হয় শোয়ার কোনো অভ্যাস ছিল? উপরে হয় মুখ বুঝে শোয়া তেমন নয়। আচ্ছা তা ঠিক আছে। আচ্ছা ঘুম কেমন? ঘুমটা কি বেশি? আচ্ছা আচ্ছা তোমার হচ্ছে তোমার কি নাক ডাকে? কেউ বলেছে তোমার নাক ডাকে ঘোর করে? না। আচ্ছা তোমার কি লালা পড়ে? যে অনেকে লালা পড়ে না। আচ্ছা একটু ছোটোবেলায় ফিরে যাও, 5 বছর পর্যন্ত মাঝে মাঝে বিছানায় পিসাব ফেরা স্বাভাবিক, কিন্তু অনেকে 10 বছর বয়সে তার বিছানায় পিসাব ফেরার অভ্যাস থাকে। যদি তোমার শ্বশুর আব্বা বসে রয়েছে সংকোচ করো না, সব কি জানতে হয়। তোমার কি এই যে 5 বছর পরেও কি মাঝে মাঝে বিছানায় পিসাব ফেরার অভ্যাস ছিল? আচ্ছা আচ্ছা স্বপ্ন বিশেষ করে উড়ে যায় বা পড়ে যায় এমন কোনো স্বপ্ন? স্বপ্ন মানে উড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি বা অন্য কোনো স্বপ্ন ঘন ঘন দেখা? হ্যাঁ দেখেন, হ্যাঁ উড়ে যাওয়া বা পড়ে যাওয়া স্বপ্ন বা অন্য কোনো? আমি যদি দেখি আমার আত্মীয়-স্বজন বা আমার ফ্যামিলি থেকে কেউ মারা গেছে ওই দিনে, মনে করেন আমি এরকম আমার হয়েছে, আমি বুঝি না কিরকম, মানে ওই দিন আমি কারোর মৃত্যুর খবর পাবো এরকম হয়। আমার ফ্যামিলি মেম্বার মারা গেছে এরকম কোনো স্বপ্ন দেখি ওই দিনে পাওয়া। হ্যাঁ আচ্ছা তুমি কি যেসব মানুষ মারা গেছে যেটা বললে আর কি, তাদের স্বপ্ন দেখো প্রায় একটু বেশি বেশি দেখো? আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের স্বপ্ন দেখো তুমি? না। হ্যাঁ আচ্ছা তোমার হচ্ছে গা ঘামে কেমন? বেশি গরমকালে কম না বেশি? বেশি না কম হয়, বেশি না কম? আচ্ছা বেশি কম। আচ্ছা তোমার হচ্ছে ঘামে কোনো দুর্গন্ধ আছে বন্ধু? কেমন বেশি বোটকা বন্ধু? একটু আছে, একটু ঘামতে একটু গন্ধ হয়। আচ্ছা রোদ কেমন সহ্য করতে হয়? রোদের ভিতরে যাতায়াত করা বেশি একটু না। জ্বালা হাতের তালু পায়ের তালু বা মাথার তালুতে কোনো জ্বালা ভাব ছিল বা আছে? আচ্ছা পা জ্বালা বা গরম হওয়ার জন্য পা খালি পায়ে হাঁটে পানি নেই বাতাসে এমন কোনো কিছু নয়? আচ্ছা তোমার হচ্ছে মুখে কি প্রায় ঘা হয়? অনেকে ঘা হয় খুব ব্যথাযুক্ত ঘাওটা হয় না? তোমার লালা পড়ে না তাই না? লালা পড়ে না। মুখে কোনো গ্যাস গন্ধ আছে? গ্যাস গন্ধ নাই। আচ্ছা তোমার কি নাক কি বন্ধ হয়ে যায় সর্দি তো অনেক সময়? আচ্ছা যেটাই হোক, কারো যে রোগী হোক না কিছু ডানের দিক বেশি, কারো বাঁ দিক বেশি, আমার কেমন কি বোঝা যায় ডানের দিকে আমার রোগগুলো যেন বেশি হয় বা বাঁ দিকে বেশি হয় এমন কি বোঝা যায়? তেমন বোঝা যায় না। আচ্ছা তোমার তোমার আব্বার বড় বড় রোগটা কি ছিল বা আছে? তো আপনার বেশি আছে বা হাঁপানি, প্রেশার, ডায়াবেটিস, টিউমার? আর কোন রোগ টোক বাটটা হাঁপানি কাশি? হ্যাঁ কি আছে কি তার আছে কি? তোর আবার ঠান্ডা লাগে? রোদে কাজ করলে গা ঘামলে ঠান্ডা লাগে। আচ্ছা তোর মার বড় রোগ টোক? যেরকম প্রেশার, ডায়াবেটিস, হাঁপানি, শ্বাসকষ্ট, তারপর টিউমার কোনো কিছু? আচ্ছা তোমার আব্বা আমার মুখে থেকে বা কোনো কিছু আসলে দেখেছো? মায়ের হাতে আছে। আচ্ছা তোমার দাদার কোন রোগের কথা জানো? নট নোন। দাদির কোন রোগের কথা? দাদি বেশি আছে তার? আচ্ছা তো বিশেষ করে ব্যথা বিষয়গুলো বাটটাতে এগুলো আসে না? ব্যথা আছে না? আচ্ছা তোমার হচ্ছে যে একটা ভাই আছে তার কোন রোগ আছে? কাশি ঠান্ডা বা কোনো রোগ নেই? আচ্ছা একটা বোন আছে তার কোন রোগ আছে? এইরকম ঠান্ডা নাকি? ঠান্ডা কোল্ড বেশি? আচ্ছা নেওয়ার পরে। আচ্ছা তোমার নানার কোন রোগের কথা জানো?
না জানলে বলতে জানি না। আচ্ছা, নানি তো বেঁচে আছে, নানি কি রোগের কথা জানো? আমার নানি আমার বিয়ের পর থেকে বিছনায় পড়ে রয়েছে। স্ট্রোক কি প্যারালাইসিস? ব্রেন স্ট্রোক করছিল। প্যারালাইসিস? প্যারালাইজ ওরকম না। জাগ স্ট্রোক। আচ্ছা, তোর বাপের কুলি মার কুলি কার টিবি রোগ ছিল, যক্ষা? হ্যাঁ, টিবি রোগ জানো না? আসলে ছিল না। কারো ক্যান্সার? ক্যান্সার না। আচ্ছা, এবার পার্টিকুলারলি কিছু কথা জিজ্ঞেস করি। সেটা হলো, তোমার কি অনেকের আছে যে বেশি শীত বেশি গরম কোনটাই ভালো লাগে না, একটু মাঝামাঝি আবহাওয়াটাই ভালো লাগে, তোমার কাছে কেমন মনে হয়? ওরকম আবহাওয়া তো ভালো। আচ্ছা, ভালো লাগে। আচ্ছা, তোমার হচ্ছে আচ্ছা আচ্ছা, তোমার কি অনেক সময় মনে হয় গোসল করে আসলাম আর অমনি আমার নাক দিয়ে পড়াশোনা করলে কাজ শুরু হলে, এমন কি দেখা যায়? অতটা দেখা যায় না। আচ্ছা আচ্ছা, তুমি তবু ডান কাজ বাঁ কাজ কোন কাজে তোমার শোয়াটা আরাম লাগে বেশি? কোন কাজ সব শুতে? ডান কাজ বাঁ কাজ? ডান কাজ। আচ্ছা, তোমার আচ্ছা, তোমার স্বাস্থ্যটা তো এক হারাই চিরকাল নাকি? এক মোটা কোটা ছিল? আমি এরকমই চিকন চিকন মোটামুটি সর্বোচ্চ আমার ওয়েট একবার হয়েছিল 51 কেজি, হাইয়েস্ট। আচ্ছা আচ্ছা, তোমার হচ্ছে তাহলে কোনো চর্মরোগ ছিল না। আচ্ছা, তোমার কাছে কি মোনাস দিত, মোনাস দেয়, তোর কি গলার কাছে টিজি ধরতো রাত্রিবেলা বিশেষ করে শোয়ার সময় যে যখন খাও না গলার ভিতরে চুলকায়, মানে ফুসফুস করে তখন নাকি? আচ্ছা আচ্ছা, তোমার হচ্ছে একটা কথা, সেটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো, ধরো যে হেডমাস্টারের রুমে ঢুকতে হবে, অথবা একটা কবিতা পাঠের আসর বা 3-4টি মেয়ে বলে গেল, এবার আমার পালা, মানে এই অবস্থায় প্রথমে খুব টেনশন হয়, আমি কি বলবো না বলবো, কি বলতে হবে, বা আমি পারবো কি পারবো না। কিন্তু যখন বললে, তোমার ভালোই বলে দিলে, তোমার ভিতরে কি এভারটা তোমার দেখা ছিল আছে না? তবুও যে কোনো কাজের শুরুতে, পরীক্ষার শুরুতে, পরীক্ষার রুমে ঢোকার আগে খুব টেনশন হয়, কী হবে না হবে, কিন্তু পরীক্ষা ভালোই দিয়ে দিলে, ভালোই লিখে দিলে, একটু হয়, খুব বেশি না। আচ্ছা, মানে টেনশন হয় আর কি। হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমার হচ্ছে যখন ঠান্ডা লাগে বা কাশি শুরু হয় তখন চোখ কানও চুলকায়? ও আচ্ছা, প্রথমে চুলকায় তারপর কাশি শুরু হয়ে যায়। আর আর কি যেন বলছিল? বন্ধুরা, এই রোগিনীর কেস টেকিং করলাম, তার সমস্যা হলো তার কাশি এবং ঠান্ডা, হাঁচি পরবর্তী কিন্তু অতটা নয়। আচ্ছা, এবং তার মাঝে নাকি সর্দি আসে এবং তারপর কাশি হয়, এবং কোনো ডাক্তার তাকে পরীক্ষা করে নাকি বলেছে তার হচ্ছে অ্যাজমাটিক টেন্ডেন্সি আছে আর কি, শ্বাসকষ্ট আছে, অ্যাজমাটিক টেন্ডেন্সি আছে। সেই জন্য তাকে বোধহয় মোনাস সিলেকশন করতে মোনাস দিয়েছিল, এবং সেই ট্যাবলেটটা সে প্রায়ই বা মাঝে মাঝে খেয়ে থাকে আর কি। তবে এই কাশির শুরুতেই কিন্তু তার প্রথমে কান চোখ চুলকায়, এবং তারপরে তার নাকে সর্দি এবং কাশি হয় আর কি। এবং তার শীত গ্রীষ্ম কাতরটা দেখছি অত প্রকট নয়, অর্থাৎ তাকে শীত কাতর গরম কাতর কোনটাই বলা যাবে না। আচ্ছা, এদিকে সে আবার শীতকালে মাঝে মাঝে গরম পানি গোসল করে। এটা অবশ্য যাদের ঠান্ডা থাকে তারা সতর্কতামূলকভাবে এটা গরম পানি গোসল করে। তার ভিতরে কিন্তু আচ্ছা, সত্যি কথা বলতে কি, এবং তার বংশ কিছুটা সাইকোটিক দেখা যাচ্ছে, যেমন তার মার আসলে আছে, তারপর তার বাপেরও ঠান্ডা ইত্যাদি আছে, টিউবারকুলার কিছু দোষও থাকতে পারে আর কি। আচ্ছা, তার হচ্ছে যাক ক্যান্সার বা টিবি কোনো ইতিহাস নেই। যাক, এই রোগীর মধ্যে কিন্তু প্রচুর লক্ষণ স্বল্পতা রয়েছে, অর্থাৎ একটা রোগীর কেস টেকিং করার পর যে একটা ওষুধ মানে প্রকৃষ্টভাবে এসে যায়, যাকে বলে সে ভাজা পায়রার মতো সামনে হাজির হয়, তা কিন্তু হয়নি। তবুও লক্ষণ যেরকম লক্ষণ সাদৃশ্য, সে কিন্তু শীতকাল না, তাই আর্সেনিক অ্যালবাম আসে না, আবার তার আচ্ছা ব্যাসিলিনাম বা তার কোনো চর্মরোগ ইত্যাদি ছিল না, বা তার বংশগত কোনো ইতিহাস নেই, ব্যাসিলিনাম টিউবারকুলাম এদিকে আসে না। এদিকে তাকে হচ্ছে ক্যালকেরেকার বা ক্যালকেরাফস, যা ওগুলো এত ক্যালকেরাফ কিছুটা প্রকৃষ্ট ঠান্ডার জন্য, ক্যালকেরাফস বা এদিকেও তাকে আসে না। যাক আর কি, তার মোটামুটি অনেক সময় লক্ষণ স্বল্পতা হলেও যেটার দিকে দৃষ্টি যায় সেই ওষুধটা কিন্তু সিলেক্ট করতে হয়। আমি এই মুহূর্তে তার জন্য আচ্ছা আর্সেনিক আয়োড এই ওষুধটাই, ওয়ালাইকুম আসসালাম, বসেন,
এই ওষুধটা সিলেক্ট করলাম এবং এখন থেকে আমি 3 সপ্তাহের জন্য দেবো ওষুধ। 02, 03, 04 দেবো, যদি একবার খেতে হবে ওষুধ। 3 সপ্তাহ পরে আমরা ইনশাল্লাহ একটা রেজাল্ট পাবো। যদি দেখি যে 3 পজিটিভ রেজাল্ট, তখন আমরা জানবো যে আমাদের ঠিক আছে। আর যদি দেখা যায় যে না অতটা ফ্রুটফুল নয়, তখন পুনরায় কেস টেকিং করে, আরও গভীরভাবে কেস টেকিং করে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।